ওয়েলকাম ডিয়ার ফ্রেন্ডস। আজকে আমরা এ এর জন্য 4টে সাউন্ড হই। এ এর জন্য ও হই এবং ও এর জন্যও ও হই, এ ডাব্লিউ এর জন্যও ও হই এবং এ ইউ এর জন্যও ও হই। তাহলে এই 4টের জন্য ও হই এবং কখন কোথায় হই সেটা দেখাবো, আর বাকিগুলো সমস্ত জায়গায় ওয়েজ অফ আঁকা এ হই। প্রথমে আমরা দেখব যে এ এর জন্য ও কখন হই। এর ক্ষেত্রে রুলসটা হচ্ছে এর পরে যদি এল থাকে, এর পরে যদি এল থাকে তখন আমরা ও ইউজ করব। যেমন দেখো বল, এখানে দেখো এর পরে কে আছে? এল। তাহলে এর পরে এল থাকার জন্য এখানে এর উচ্চারণটা ও হবে, তাই এটা কি হবে? বল। নেক্সট কল, এখানেও দেখো যে এর পরে এল আছে, তাহলে এর উচ্চারণটা কি হবে? ও হবে, তাই এটা কি হবে? কল। কেউ একে ভুল করেও কাল বলবে না। নেক্সট ফল, কেন? কারণ এর পরে এল আছে, তাই এর জন্য ও উচ্চারণ হবে, তাই এটা কি হবে? ফল। নেক্সট হল, এখানেও দেখো এর পরে এল আছে। নেক্সট স্মল, এখানেও দেখো এর পরে এল আছে, তাই এর জন্য ও হবে, তাই এটা হলো স্মল। স্মল, এস এম দন্ত সোয়েমই আর এ এল, স্মল। কেউ ভুল করেও একে স্মল এরকম বলবে না। আর শেষে ডবল এল কেন হই আমার আগেই ভিডিও বানানো আছে। নেক্সট দেখো টল, এখানেও এর পরে এল আছে, তাই এখানে এর জন্য ও হলো, তাই এটা কি দাঁড়ালো? টল। নেক্সট অল, কেন? কারণ এর পরে এল আছে, তাহলে এখান থেকে একটা জিনিস মনে রাখবে, এর পরে যদি এল থাকে তাহলে এর উচ্চারণটা ও এর মতো হবে, তাহলে কি হবে? টল, ওল, এরকম মানে ও এর মতো হবে। খুবই ছোট ছোট 4টে রুলস আছে। এবার নেক্সট দেখো আমরা ও এর জন্য কখন ও ইউজ করব। এর ক্ষেত্রে রুলস হচ্ছে যে ও এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং মাঝে যদি ও থাকে তখন আমরা ও এর জন্য ও ইউজ করব। এটা আমি আগেও বললাম। যেমন দেখো জব, এখানে ও এর এক পাশে বিটা কনসোনেন্ট এবং যেটাও কনসোনেন্ট, তাহলে ও এর দুপাশে দুটো কনসোনেন্ট, এর জন্য ও এর জন্য আমরা ও ইউজ করব। নেক্সট ডগ, এখানেও দেখো জিটা কনসোনেন্ট এবং ডিটা কনসোনেন্ট, তাহলে ও এর জন্য কি ইউজ হবে? ও, তাই এটা কি হয়ে যাবে? ডিওজি, ডগ। নেক্সট রব, এখানেও ও এর এক পাশে বি কনসোনেন্ট আর এক পাশে আর কনসোনেন্ট। নেক্সট ফগ, এখানেও ও এর এক পাশে জি কনসোনেন্ট আর এক পাশে এফ কনসোনেন্ট, তাহলে ও এর জন্য ও, তাই এটা কি হবে? ফগ। নেক্সট টপ, এখানেও দেখো ও এর এক পাশে পি এবং টি দুটোই কনসোনেন্ট, তাই ও এর জন্য কি হবে? ও, তাই এটা কি হলো? টপ। টপ। এবার দেখব এ ইউ এর জন্য ও কখন ইউজ করব। এর ক্ষেত্রে কোনো রুলস নাই। এ ইউ এই দুটোকে যখনই একসাথে দেখতে পাবে তখনই ও ইউজ করবে, এ ইউকে একসাথে দেখতে পেলেই। আবার কেউ এরকম ভাবো না যে এ এর জন্য আলাদা ইউ এর জন্য আলাদা, এটা না। যেমন এখানে দেখো ফ্রড, এখানে এ ইউ একসাথে আছে, তাই এ ইউ একসাথে থাকার জন্য এর জন্য ও ইউজ হবে, তাহলে এটা কি দাঁড়াবে? এফ আর ফ্রো, আর এ ইউ এর জন্য ও মানে ফ্রো, আর ডি এর জন্য ডো, ফ্রড। নেক্সট কস, এখানেও দেখো এ ইউ আছে তাই ও হবে, সি এর জন্য কো আর এ ইউ এর জন্য ও, তাহলে কি হলো? কো, আর এস এর জন্য দন্তস কস। নেক্সট পস, এখানেও এ ইউ আছে, তাহলে এ ইউ এর জন্য ও হবে, তাই এটা কি দাঁড়াবে? পি, টি এর জন্য পো আর এ ইউ এর জন্য ও, পো, আর এস এর জন্য দন্তস পস। একই রকমভাবে এখানে দেখো ফ্লট, কেন? কারণ এ ইউ এর জন্য ও হবে, একে কেউ ভুল করেও ফ্লাট বলবে না, ফ্লোট। ফ্লোট। নেক্সট মল, কেন? কারণ এ ইউ আছে, তাই এখানে কি হলো? এটা মল, মল। নেক্সট লঞ্চ, একে কেউ ভুল করে লঞ্চ বলবে না, কারণ এ ইউ আছে, এ ইউ আছে এর জন্য ও হবে, তাই এটা কি হবে? লঞ্চ। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস শিখতে পারলাম, এ ইউকে একসাথে দেখতে পেলেই চোখ বন্ধ করে ও ইউজ করে দেব। কি ইউজ করব? ও। এবার এ ডব্লিউ এর জন্য কখন ও ইউজ করব। এর ক্ষেত্রেও কোনো রুলস নেই, এ ডাব্লিউকে একসাথে দেখতে পেলে ও ইউজ করে দেব। যেমন দেখো লো, এখানে শেষে এ ডব্লিউ আছে, তাই এ ডব্লিউর জন্য ও আর এল এর জন্য লো, তাহলে কি হলো?
লো। নেক্সট সো, এখানেও দেখো এ ডব্লিউ আছে, তাই এর জন্য ও, আর এস এর জন্য দন্ত সো, তাহলে কী হলো সো। একই রকমভাবে রো, কারণ এ ডব্লিউ এর জন্য ও, আর এর জন্য রো, তাহলে কী হলো রো। পরিষ্কার হচ্ছে তো? নেক্সট সো, এখানেও দেখো এ ডব্লিউ আছে, তাই এ ডব্লিউর জন্য ও, আর এস এইচ এর জন্য তালিবস্য, তাহলে কী হলো সো। নেক্সট লোন, কেন? কারণ এ ডব্লিউ আছে, তাই এর জন্য কী হবে ও, আর এল এর জন্য লো, তাহলে কী হলো লো, আর এন এর জন্য দন্ত ন, লোন। নেক্সট স্ক্রল, কেন? কারণ এখানে এ ডব্লিউ আছে, এ ডব্লিউ আছে, তাই এর জন্য চোখ বন্ধ করে ও, আর এসসি এর জন্য দন্ত সোয়ে কোয়ে, আর এর জন্য রো, তাহলে কী হলো স্কোর, আর এ ডব্লিউর জন্য ও মানে স্কোর, স্কোর, আর এল এর জন্য লো, তাহলে কী হলো স্কোরল, স্কোরল। পরিষ্কার? কারণ এ ডব্লিউ আছে, তাই এর জন্য ও। তাহলে যে 4টে রুলস এখন শিখালাম, এই 4টে রুলসকে যদি ভালো করে মাথায় রাখো, তাহলে কোথায় ও হবে এটা নিয়ে আর কোনোদিনও কনফিউশনে থাকবে না। আর বাকিগুলো যে কোনো জায়গায় ওয়েজ অফ লাকা এ ইউজ করে দেবে। যেমন দেখো এখানে এ আছে, এর দুপাশে কনসোনেন্ট আছে নাই, এ ইউ আছে নাই, এ ডব্লিউ আছে নাই, ও আছে নাই, তাই এখানে এ এর জন্য চোখ বন্ধ করে ওয়েজ অফ লাকা এ ইউজ করে দেব, তাই এটা কি হলো অ্যামাজন। নেক্সট একে আমরা কি বলবো, আপেল না অ্যাপেল, কোনটা? এখানে দেখো এ এর দুপাশে, এক পাশে তো কোনো ওয়ার্ডই নাই, মানে প্রথম রুলসটা বাদ, এ ইউ নাই, এর ডব্লিউ নাই, মানে একটাও রুলস নাই, তাই এর জন্য চোখ বন্ধ করে ওয়েজ অফ লাকা এ ইউজ করব। তাহলে এখানে কোনটা হবে? দ্বিতীয় নম্বরটা অ্যাপেল। নেক্সট ক্রিয়েট, ক্রিয়েট, এখানে দেখো এ এর দুপাশে কি আছে, এক পাশে ইটা ভাওয়েল আছে, দুপাশে কনসোনেন্ট থাকলে এর জন্য ও হতো, এবার এ ইউ নাই, এ ডব্লিউ নাই, তাহলে এখানে আমরা কি ইউজ করব? যখন কিছু নাই তাহলে এর জন্য ওয়েজ অফ আঁকা এ, এটা ইউজ করব, এটা ইউজ করব, কিন্তু না, কারণ আমি বলেছিলাম যে এ টিই এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, ওয়ার্ড প্যাটার্ন থাকলে সেটা ওয়ার্ড প্যাটার্নেই বসে যাবে, তাই এটা এ টিই একত্রে এট হই, তাই এটা কি হলো সি আর ই ক্রি এট। এগুলো কিছু ওয়ার্ড প্যাটার্ন মনে রাখতে হবে, যেমন এ টিই এট, ই টিই এট, টি আই ও এন সন, ই আর আর, এ আর আর। আরও আছে, যারা আমার রোজকার ভিউয়ার তারা অবশ্যই জানো, আমি এগুলো আগে খুব ভালো করে বুঝিয়ে দিলাম। আজকের ভিডিওটা একজন কমেন্টে বলল যে আমরা ওয়েজ অফ লাকা এ কখন ইউজ করব, তার জন্য স্পেশালভাবে তৈরি করা। তাহলে এ কখন ইউজ করব আশা করি ক্লিয়ার। আজকের মতো এখানেই।